একটা কথা বলতে ভুলে গেছি। যখন ফিল্টার চেঞ্জ করবেন, ফিল্টার চেঞ্জ করার পরে যখন আপনি এই ধরেন এটা হচ্ছে পানি, এখান থেকে পানি আসবে। এখানে যখন প্রেস করবেন, তখন কিন্তু একটা ফোর্স আসবে। কারণ ওই যে বাতাস আপনি যখন ফিল্টার চেঞ্জ করলেন, আমি যখন ফিল্টার চেঞ্জ করলাম, ইন বিটুইন দিস টাইম যে বাতাসটা এটার মধ্যে আ প্রবেশ করেছে, এই সময়টার এই বাতাসটুকুর একটা প্রেশার তৈরি হয়। এই প্রেশারটাই এদিক দিয়ে তখন যে নজেল দিয়ে যেখান দিয়ে পানিটা বের হয়, এখান দিয়ে পানিটা বের হয়, এটাতে খুব স্পিড আ হয়ে তখন পানিটা বের হয়। এ কথাটা মনে রাখতে হবে। আ ফিল্টার চেঞ্জ করার পরপরই এখানে একটা বড় পানি আ জার বা আ ম জগ ধরবেন, প্রেস করবেন, এটা চাপ দিবেন, তখন পানিটা বেরোবে। আ স্পিডে পানিটা বেরোবে এবং অনেকগুলো পানি পরিষ্কার করে নেবেন। ঠিক আছে? অনেকগুলো পানি বের করে নেবেন যেন লাইনটা পরিষ্কার থাকে। এই আরকি। আল্লাহ হাফেজ।